কোলে করে বসাইল নৌকার উপর, বাহ বাহ বলি বুড়ি ডাকিছে সত্তর। তরণী বাহিয়া যায় মুনি নাহি জানে, ঋষি শৃঙ্গে বলে বৈশ্য ব্যাঘ্র আছে বনে। লোমপাদ রাজ্যে মুনি দিল দর্শন, অনাবৃষ্টি ছিল বৃষ্টি হইল তখন। লোমপাদ জানিল মুনির আগমন, পাদ্য অর্ঘ্য দিয়া পূজে মুনির নন্দন। কন্যাহীন লোমপাদ শান্তা অভিধান, দশরথ কন্যাকে মুনিরে দিল দান। সম্বন্ধে যে মুনি রাজা তোমার জামাই, তাহাকে চাহিয়া আনো লোমপাদ ঠাঁই। দশরথ বলিলেন কহ হে নায়ক, পুত্র শোকে কেমনে বাঁচিল বিভাণ্ডক। যেই দেশে হয় ঋষি শৃঙ্গ উপাখ্যান, অনাবৃষ্টি ঘুচে হয় সে দেশে কল্যাণ। কৃত্তিবাস পণ্ডিতের কাব্য অভিরাম, সানন্দে বসিয়া সবে শুনো রাম নাম। সুমন্ত্র বলেন শুনো রাজা দশরথ, লোমপাদ নিকটে বুড়ির বাক্য যত। বুড়ি বলে লোমপাদ শুনহ বচন, ভুলাইয়া আনিয়াছি মুনির নন্দন। যদি সাপ দেন কোপে বিভাণ্ডক ঋষি, রাজ্য সহ আপনি হইবে ভস্য রাশি। তাঁর ঠাঁই যদি তুমি পাবে পরিত্রাণ, পথেতে করিয়া রাখো বিহিত বিধান। স্থানে স্থানে মহিষ গো রাখো সত্তর, গীত বাদ্য নৃত্য সব হোক বিস্তর। যত ক্রোধ জন্মে থাকে হবে পাশরণ, গীত বাদ্য দেখিয়া তখনই তপোধন। বুড়ির বচন রাজা না করিল আন, পথে পথে করে গ্রাম বড় বড় স্থান। শ্রী ঋষ্য শৃঙ্গের গ্রাম বলি তার নাম, সর্বশস্য জুতাপুরী দিব্য দিব্য গ্রাম। ঋষ্য শৃঙ্গ রহিলেন রোমপাদ ঘরে, বিভাণ্ডক তপ করি গেলেন কুটিরে। আর দিন দূর হতে শোনে বেদধ্বনি, সেদিন না শুনে শব্দ ব্যস্ত হল মুনি। আকুল হইয়া মুনি দণ্ডাইল তথা, কান্দিয়া বলেন বাছা ঋষ্য সিংহ কোথা। তপস্যাতে শ্রান্ত হয়ে আসিলাম ঘরে, হেতা আসি কহ কথা দুঃখ যাক দূরে। বলিতে বলিতে গেল কুটিরের দ্বারে, পুত্র পুত্র বলি ডাকে পুত্র নাই ঘরে। কোমণ্ডুলা ছাড়িয়া পড়ে ভূমিতলে, অজ্ঞান হইয়া মুনি পড়ে বৃক্ষ মূলে। ক্ষণিক পরেতে জ্ঞান পাইলেক মুনি, কোথা ঋষ্য সিংহ বলি ডাকো এ অমনি। অপত্যের স্নেহ সমনাহিক সংসারে, যাহারে দেখেন মুনি জিজ্ঞাসেন তারে। মুনি বলে আছো বনে যত তরুলতা, দেখেছ তোমরা মম পুত্র গেল কোথা। মৃগ পশু পক্ষীরে লাগিল শুধাইতে, তোমরা দেখেছ ঋষ্য শৃঙ্গেরে যাইতে। কাঁদিয়া কাঁদিয়া যান বিভাণ্ডক মুনি, কত দূর গিয়া পান গ্রাম একখানি। সকল লোকেরে মুনি শোকেতে সুধান, কাহার এ গ্রামখানি কহ বিদ্যমান। জোড় হাত করে প্রজাগণ কহে বাণী, ঋষ্য সিংহ মুনিবর ইথে রাজা তিনি। লোমপাদ তাঁরে কন্যা দিয়াছে কৌতুকে, গ্রাম পশু অশ্ব গজ দিয়াছে যৌতুকে। এই কথা কহিলেক যত প্রজাগণ, ক্রোধ মন গেল মুনি হল সৃষ্ট মন। সংসার করিতে পুত্র করিয়াছে সাত, পুত্রের কুশল শুনি খণ্ডিল বিষাদ। ভাবে অপুত্রক রাজা অজের নন্দন, ঋষ্য সিংহ করিবেন যজ্ঞ আরম্ভন। নিমন্ত্রক হইবেক মম সে যজ্ঞেতে, সেই কালে হবে দেখা পুত্রের সহিতে। এতেক ভাবিয়া মুনি গেল নিজ বাস, আদি কাণ্ড রচিল পণ্ডিত কৃত্তিবাস। হ্যালো ফ্রেন্ডস, ওয়েলকাম টু মাই চ্যানেল বৈদিক প্ল্যানেট। কেমন আছেন সবাই? আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, শান্তিতে আছেন এবং যে যার নিজের জীবন আনন্দে অতিবাহিত করছেন। বন্ধুরা, আমার এই চ্যানেলে সহজ বাংলা ভাষায় বিভিন্ন প্রকার হিন্দু শাস্ত্র যেমন বেদ, উপনিষদ, পুরাণ, রামায়ণ, মহাভারত, গীতা ইত্যাদি বিভিন্ন প্রকার ধর্মগ্রন্থ নিয়ে আলোচনা করা হয়। আপনারা যারা এই শাস্ত্রগুলি সম্বন্ধে জানতে ইচ্ছুক কিন্তু পড়ার জন্য সময় পান না, তারা এই চ্যানেলের ভিডিওগুলি দেখতে পারেন। তো বন্ধুরা, আজকে আমাদের আলোচনার বিষয় হলো ঋষ্য সিংহ মুনির বিবাহ এবং দশরথ রাজার যজ্ঞ ও ভগবানের চারি অংশে জন্মগ্রহণ। তো আসুন পরবর্তী অংশ শুনে নেওয়া যাক। দশরথ রাজারে সুমন্ত্র ইহা বলে, মুনিকে আনিতে রাজা দশরথ চলে। দশরথ লোমপাদ নৃপতির ঘরে, চতুরঙ্গ সঙ্গে যান হরিষ অন্তরে। রাজার পাইয়া বার্তা লোমপাদ রাজা, রাজ উপচারে যত্নে করে তাঁরে পূজা। মিষ্টান্ন প্রভৃতি দিয়া করান ভোজন, জিজ্ঞাসেন কোন কার্যে তব আগমন।
দশরথ বলিলেন, শুনো মোর বাণী, অযোধ্যায় লয়ে যাব ঋষ্য সিংহ মুনি। অন্ধকের উক্তি আছে যে অতীতকালে, পুত্রবান হব আমি ঋষ্য সিংহ গেলে। এমন কহিলে দশরথ নৃপবর, লোমপাদ লয়ে গেল মুনির গোচর। প্রণাম করিল দশরথ জোড় হাতে, লোমপাদ পরিচয় লাগিল কহিতে। দশরথ, এই রাজা শুনেছ আখ্যান, তুমি কৃপা করো যদি হন পুত্রবান। শান্তা কন্যা বিবাহ যে দিয়েছি তোমারে, সেই কন্যা জন্মেছিল ইহার আগারে। ইহার জামাতা তুমি তোমার শ্বশুর, অপুত্র তাপিত এ তাপ করো দূর। ধ্যানেতে জানিয়া মুনি মনেতে প্রশংসে, এই ঘরে জন্মিবেন বিষ্ণুচারী অংশে। অন্ধক মুনির কথা কভু নহে আন, এতেক জানিয়া মুনি করিল প্রস্থান। তনয়া জামাতা সঙ্গে চাপে নিজ রথে, অযোধ্যা আসিল রাজা লোমপাদ সাথে। দেখে মুনি ঋষ্য সিংহ হৃষ্ট যত প্রজা, আরতি করিয়া তাঁর সবে করে পূজা। বশিষ্ঠাদি আসিল যতেক মুনিগণ, ঋষ্য শৃঙ্গ বলে করো যজ্ঞ আরম্ভন। অশ্বমেধ যজ্ঞে করো বিষ্ণু আরাধন, যত মুনিগণে তুমি করো নিমন্ত্রণ। দশরথ নিমন্ত্রণ করে দেশে দেশে, নিমন্ত্রণ পাইয়া যতেক মুনি আসে। অগস্ত্য আগস্ত্য আর পুলস্ত্য পুলম, আইলেন বৈশস্পায়ন দুর্বাসা গৌতম। জৈমিনী গৌতম পিপিলিক পরাশর, পুলক কৌন্ডিন্য মুনি এলো নিশাকর। মার্কেন্ডেয় মরিচি ভরত ভরদ্বাজ, অষ্টাবক্র মুনি ভৃগু কুর্ম দক্ষরাজ। গর্গ মুনি দধিচি আইল সরভঙ্গ, পূজে রাজা মুনিগণে বাড়ে মনিরঙ্গ। পাতালেতে আসিল কপিল রাজ ঋষি, সাগর সন্তানে যে করিল ভস্য রাশি। বেদবান চক্রবান আইল সাবর্ণী, জল ভিতরের আর মুনি মৎস্যকর্ণী। সনাতন সনক যে সনন্দ কুমার, সৌরভী আসিল মুনি বিষ্ণু অবতার। আসিল বাল্মীকি যমুনার কুলে ধাম, কশ্যপের পুত্র এলো বিভাণ্ডক নাম। কতেক আসিল মুনি নাম নাহি জানি, রাজার যজ্ঞেতে এলো বহু শত মুনি। বহু শত মুনি করে বেদ উচ্চারণ, সবাকার বদনে নিঃস্বরে হুতাসন। পৃথিবীতে কেহ আছে এক পদে ভর, কেহ অনাহারে আছে সহস্র বৎসর। এখন আসিল তথা বহু শত মুনি, সঙ্গে কত শিষ্য তার সংখ্যা নাহি জানি। মুনিগণ বাসার্থ দিলে বাসা ঘর, পৃথিবীর রাজা এলো অযোধ্যা নগর। মিথিলার আসিল জনক রাজ ঋষি, মল্ল মহারাজ এলো রাজ্য যার কাশী। অঙ্গ দেশে অধিপতি লোমপাদ নাম, রাজা বঙ্গ দেশের আসিল ঘনশ্যাম। মরিচিপুরের রাজা ভোগ পুরন্দর, চম্পাপুর হতে আসে চম্পেশ্বর। আসিল তৈলঙ্গ রাজাতে যেতে অসীমে, আসিলেক শত শত যে ছিল পশ্চিমে। মাগধ মগধ এলো গান্ধার কর্ণাট, 100 রাজা এলো ছাড়ি গুজরাট। উদয়াস্ত গিরিতে যতেক রাজা বৈশে, দশরথ নিমন্ত্রণে সব রাজা আইসে। মেদিনী ভুবনে বৈশে যত রাজাগণ, নানা রঙ্গে আসিলেন সঙ্গী অগণন। প্রত্যেক কহিতে নাম নিতান্ত অশক্য, রাজা যত আসিল গণনে 1 লক্ষ। যত রাজা গেল দশরথের গোচরে, রাজ চক্রবর্তী দশরথ সর্বপরে। আসিয়া করিল দশরথ সহ দেখা, দিলেন বার্ষিক কর সমুচিত লেখা। যত ধন এনেছিল রাখিল ভাণ্ডারে, প্রত্যেকে প্রত্যেক বাসা দিল সবাকারে। যজ্ঞ করিলেন রাজা সরজুর তীরে, মুনিগণ গেলেন রাজার যজ্ঞ ঘরে। 11 যোজন ঘর অতি দীর্ঘতর, 12 যোজন তার আড়ে পরিসর। 4 ক্রোশ বান্ধিয়াছে যজ্ঞের মেঘলা, 100 যোজন উভে সেই যজ্ঞশালা। মুনিগণ বৈশে গিয়া ঘরের ভিতরে, শুভক্ষণে শুভ লগ্নে যজ্ঞারম্ভ করে। স্বস্তিকাদি অগ্রেতে করয়ে মুনিগণ, সংকল্প করিল তবে অজের নন্দন। দণ্ডাইল দশরথ জোড় করি হাত, কহিতে লাগিল সব মুনির সাক্ষাৎ। ছোট বড় নাহি জানে তুল্য সর্বজন, আজ্ঞা কর কারে আগে করিব বরণ। ঋষ্য শৃঙ্গ বলে শুনো হে রাজন, আগেতে করহ গুরু বশিষ্ঠে বরণ। ব্রহ্মার তনয় আর কুল পুরোহিত, উহার বরণ আগে
শাস্ত্রেতে বিহিত। বশিষ্ঠের গড়িয়া ঘুচাও অভিমান, বড় ছোট কেহ নহে সকলই সমান। ভালো ভালো বলিয়া সকল মুনি বলে, বস্ত্র অলঙ্কার রাজা দিলেন সকলে। সকলে করিল এককালে বেদধ্বনি, মুনি মুখে নিঃসরিল পাবক তখনই। সেই অগ্নি পবিত্র করিল মুনিগণ, অগ্নির কুণ্ডেতে লয়ে করিল স্থাপন। আতপ তণ্ডুল তিল জব রাশি রাশি, একে একে দিল ঘৃত সহস্র কলসি। 1 বর্ষ যজ্ঞ করে রাজা দশরথে, দেবতার ভয় হোথা হইল স্বর্গেতে। বিশ্রবার পুত্র হয় রাজা দশানন, হীন জ্ঞানে লঙ্কাতে খাটায় দেবগণ। মহেন্দ্র বলেন ব্রহ্মা কোন বুদ্ধি করি, এই কালে জন্ম কিহে লবেন শ্রীহরি। পুত্রের লাগিয়া দশরথ যজ্ঞ করে, তার পুত্র হলে তবে দশানন মরে। এই যুক্তি করিয়া যতেক দেবগণ, ক্ষীরোদ সমুদ্রে গেল যথা নারায়ণ। চারিমুখে ব্রহ্মা গিয়া করেন স্তবন, কত নিদ্রা যান প্রভু দেব নারায়ণ। পদতলে লক্ষ্মী দেবী করিছেন স্তুতি, অনন্ত শয্যায় শুয়ে আছেন শ্রীপতি। সকল দেবতা গিয়ে দাঁড়াইল কুলে, দেখিল যেমন মেঘ ভাসিছে সলিলে। শুইয়া আছেন হরি অনন্ত উপরে, বাসুকি সহস্র ফণা তদুপরি ধরে। সেবকগণের প্রতি প্রভু দেহ মন, তোমার নিদ্রায় নিদ্রা চেতনে চেতন। বিপত্তি করহ দূর শ্রী মধুসূদন, চারিমুখে ব্রহ্মা যদি করিল স্তবন। ক্ষীরোদে উঠিয়া বসিলেন নারায়ণ, চারিদিকে দেখিলেন যত দেবগণ। বসিয়া শ্রীহরি করিলেন এক শব্দ, সে শব্দে হইল শ্লোক চারিপদ মুগ্ধ। হরি করিলেন চারিদিকে নিরীক্ষণ, ম্লান দেখিলেন সব দেবের বদন। মলিন দেখিয়া জিজ্ঞাসেন নারায়ণ, তোমা সবাকার শত্রু হন কোনজন? বিধাতা বলেন শুনো দেব পুরন্দর, তুমি গিয়া কহ কথা প্রভুর গোচর। আমি বর দিয়াছি দুর্দান্ত রাবণেরে, তুমি গিয়া কহ দুঃখ প্রভুর গোচরে। দেবগুরু বৃহস্পতি জোড় করি হাত, প্রভুর আগেতে করিলেন প্রণিপাত। হে ঠাকুর ভগবান অবধান করো, দেবতার মন্তব্য নহে অগোচর। আগাম নিগম তুমি ভারত পুরাণ, অনাথের নাথ তুমি করো পরিত্রাণ। বিশ্রবা মুনির পুত্র রাজা দশানন, পাইল ব্রহ্মার বর করি আরাধন। তাঁর তেজে স্বর্গে দেব রহিতে না পারে, দেবের দেবস্য হয়ে সতী বলাৎকারে। ঘুচাইল যমের যতেক অধিকার, সূর্যের উদয় নাহি সদা অন্ধকার। চন্দ্রদেব প্রভাহীন নাহি তার জ্যোতি, বহুকাল প্রভু স্বর্গে অন্ধকার রাতি। বরুণের ঘুচিল অগাধ যত জল, নির্বাণ হইল অগ্নি নাহিক প্রবল। কুবেরের হরে ধন পাইল তরাস, গ্রহগণ অধিকার হইল বিনাশ। নিশ্চল হইয়া বায়ু পেয়ে মহাভয়, সমুদ্রের বেগ অতি মন্দ মন্দ বয়। ছাড়ে বিনা নারদ বিনায় ছাড়ে গীত, অমঙ্গল স্বর্গে যত হলো বিপরীত। বসন্তাদি অধিকার ছাড়ে 6 ঋতু, নিত্য ভয় পায় সবে রাবণের হেতু। ব্রহ্মার বরেতে সেই হইল দুর্জয়, তারে বর দিয়া ব্রহ্মা নিজে পান ভয়। তাঁর বর পেয়ে লঙ্ঘে তাহারি বচন, স্বর্গ হতে তাড়াইয়া দিল দেবগণ। কাড়িয়া লইল সে দেবের কন্যা যত, দেবের শরীরে অপমান সহে কত। ত্রিভুবনে রহিতে কোথাও নাহি স্থান, যথা যায় তথা দুষ্ট করে অপমান। নিবেদন মহাশয় তোমার চরণে, রাবণে বধিয়া রক্ষ দেব দেবীগণে। শুনিয়া প্রভুর ক্রোধ অন্তরে বাড়িল, ঘৃত পেয়ে অগ্নি যেন প্রজ্বলিত হইল। বিনতানন্দনে হরি করেন শরণ, চক্র হাতে করি পক্ষে করি আরোহণ। কহিলেন দেবগণে ভয় নাহি আর, রাবণের এখনই যে করিব সংহার। গরুরে চড়িয়া চলিলেন জগন্নাথ, তখন কহেন ব্রহ্মা প্রভুর সাক্ষাৎ। আমি বর দিয়াছি যে পূর্বে রাবণেরে, এখন করিলে রণ রাবণ নামরে। নরের উদরে যদি লও হে জনম, নর বানরের হাতে তাহার মরণ। প্রভু সাক্ষাতে ব্রহ্মা কহেন এ কথা, জন্মের নামেতে প্রভু হেট করে মাথা। বরের সময়ে ব্রহ্মা হন আগুয়ান, বিপদে পড়িলে বলে রক্ষ ভগবান। কতবার দুঃখ পাবো কতবার আর, পৃথিবীতে যাব স্বর্গ করি পরিহার। পুনশ্চ হরিরে ব্রহ্মা কহেন বচন,
দুষ্ট রাবণের ক্রিয়া করহ শ্রবণ। হাতে অস্ত্র সূর্যদেব লঙ্কার দুয়ারি, ইন্দ্রমালা গাঁথি দেন চন্দ্র ছত্রধারী। আপনি তো অগ্নিদেব করেন রন্ধন, মন্দ মন্দ বাতাস করেন সমীরণ। বরুণ বহিয়া জল দেন নীতি নীতি, করেন মার্জনা গৃহ নিজে বসুমতী। শুনিলে যমের কথা হইবে ঘাস, কাটিয়া আনেন তার ঘটকের ঘাস। শনি দৃষ্টে ত্রিভুবন ভস্য হয়ে উড়ে, কাপড় ধুইয়ে দেন শনি লঙ্কাপুরে। জগতের কর্তা আমি ব্রহ্মা মহামুনি, পড়াই বালক গণে লঙ্কাতে আপনি। রাবণের আগে দেব গায়ক নারদ, রাবণ ভুবন যিনি করেছে সম্পদ। জন্ম লবে হরি যদি হইলে কাতর, আপনার সৃষ্টি সব লহ চক্রধর। অন্য ব্রহ্মা অন্য ইন্দ্র করহ সৃজন, আপনার সৃষ্টি সব লহ নারায়ণ। এতেক বলিল ব্রহ্মা করুণ বচন, ভক্ত বৎসল প্রভু দিল তাহে মন। হে ব্রহ্মণ ইহার উপায় বল মোরে, কোন বংশে জন্ম আমি লব কার ঘরে। কাহার উদরে আমি লইব জনম, আমারে বা অপত্য বলিবে কোন জন। ব্রহ্মা বলে জন্ম লও দশরথ ঘরে, দশরথ ললনা সে কৌশল্যা উদরে। বিধাতার বচনে বলেন চক্রপাণি, দশরথ কৌশল্যা উভয়ে আমি জানি। পূর্বেতে আমার সেবা করেছে বিস্তর, জন্মিব তাদের ঘরে দিয়েছি এ বর। নারীর গর্ভেতে আমি লইব জনম, বানরীর গর্ভে জন্ম লহ দেবগণ। আমি নর হই হও তোমরা বানর, রাবণে মারিতে সবে হইও দোসর। ব্রহ্ম বাক্যে স্বীকার করেন নারায়ণ, পদতলে পড়ি লক্ষ্মী জুড়িল ক্রন্দন। তব অবতার হবে পৃথিবী মণ্ডলে, তোমা দর্শন আমি পাব কতকালে। আমারে ছাড়িয়া কোথা যাইবে শ্রীহরি, বিচ্ছেদ যন্ত্রণা আমি সহিতে না পারি। লক্ষ্মীর রোদনেতে কান্দেন কম্বুগ্রীব, ব্রহ্মারে জিজ্ঞাসে কোথা লক্ষ্মীরে রাখিব। শুনিয়া সে বাক্য ব্রহ্মা নিবেদন করে, উনি নাহি গেলে কি রাবণ রাজা মরে। অজনী সম্ভবা হয়ে জন্মিবেন চাষে, জনক ঘরে জন্ম মিথিলার দেশে। এতেক বলিলেন যদি ব্রহ্মা তপধন, আদিকাণ্ড গান কৃত্তিবাস বিচক্ষণ। তো বন্ধুরা আজ এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে আপনার প্রিয় মানুষদেরও দেখার সুযোগ করে দেবেন, এবং এই ধরনের ভিডিও আরও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন।